নাকি রোবট নাকি গাড়ি কি আমার গাড়ি গেছে এটা ফের ছাড়বিস আমি গাগুন দছে কোন আগুন দছে আমি ফায়ার সার্ভিসের লোক সরকারি সরকার আঙ্গুল লোক নিয়োগ দিছে জানো না দেশে আগুন ধরতেছে খালি যার জন্য আমি এই গাড়ি নিয়ে যাইতেছি খাই আর কাম নাই দেশে আগুন ধরতেছে তোর এই গাড়ি দিয়ে আগুন নিবাস তুই কি পাগল নাকি খেলনার গাড়ি এই দেখো মা দেখো কত সুন্দর এই দেখো মা পানি হ্যাঁ দেখছো মা শোনো মামা মানে তোমার ভাই যে কামটা করছে এতদিন তোমার কাছে জ্ঞান জ্ঞান করছে তুমি দিলা আর মামার কাছে একবার কইছি মামা বিদেশ থেকে পাঠাই দিছে ওই তো যখন যে দেয় তুমি তখন তার পক্ষ নিয়ে কথা কও এটাই তো তোমার স্বভাব তাই না এখন গাড়ি কিনতে পারিনি এখন মা ভালো না বাপ ভালো না এখন মামা ভালো ঠিক আছে মামা নিয়েই থাকো আচ্ছা ঠিক আছে মামা নিয়ে থাকো আমি গেলাম তুই কই যাবি তোর বাড়ি যাবো না হ্যাঁ তুই লাগবে বাড়ি যাবো না আরে না দেশ আগুন তো সামনে যাই তুমি ওই বই বই আমাকে কি গাড়ি খেলাইতেছ নাকি আরে দেখো আই বলা খেলাম কি লাগা ছোট বলা মা দেখে তো মনে হলো তাই আরে আমি গাড়িতে দেখতেছি বুঝাইতেছি যে গাড়ি দিয়ে বাড়ি যাওয়ার দরকার নাই ওই কইতেছে দেখো গাড়ি দিয়ে পানি বাড়ায় তাই আমি দেখলাম আচ্ছা এখন গাড়ি দিয়ে বাইরে যাবো হ্যাঁ যাইয়া করবার গো আচ্ছা আগে পরীক্ষা যা দেশ আগুন তো আমি যাইতে যাই এই দেখছো দেখছো আমি কি তো তুমি দেখো তুমি না কইতেছো যে আমি খেলতেছি হ্যাঁ আমি শাসন করি না তোমার শাসন শুনলা তোমার পোলায় পুলা তোমার মতই হইছে হ্যাঁ বুইড়ে ফেলতে আমার গাড়ি বাড়ি দোষাইবো নিজের দোষ একবারও নিবা না ওই যে এত কথার দরকার নাই ঘরে আহ আইতেছে যাও রান্না করে কাজটা সাইরা আহি আল্লাহ রোবট আল্লাহ গাড়ি ভাই আরে বড় গাড়ি রোবট রে ইসি দোস্ত তুই একটা জিনিসই কয়দিন পর পর খালি নতুন নতুন গাড়ি আবিষ্কার করস এ বড় আবিষ্কার না আমার আব্বা কিনা নাই ওই তো আঙ্গা আব্বারে কইছিলাম একটা রোবট কিনে দেবেন নাকি আঙ্গা আব্বা কইছে আমারে বেরিং গাড়ি বানাই দিব এ বেরিং গাড়ি আচ্ছা বেরিং গাড়ি তো চলে না কোনা যা যা বড় ধ্যান না কেন যাই ফায়ার সার্ভিসের কাম করব আজরে বিচে আমি কল মুসালি হ্যাঁ তুমি মাথায় দেন না আচ্ছা মন যাই চল বলুন লুক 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 নেপ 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 গুলু নেপ রাইট নেপ রাইট নেপ রাইট গুলু নেপ রাইট গুলু গুলু নেপ রাইট গুলু টুনটুনি পাখি নাচতে দেখি নাচতে মজা নাই লাগছে আমার যেমন লাগছে আমি মরা ওই আজকে আলিফ বোতল দিহান ওগুলো তো দেখতেছি না ও আমার কি মনে হয় ওগুলো আস্তে আস্তে অনেক দেরি হবে রে তো আমরা খেলতে থাকি ঠিক আছে আচ্ছা কোনদিন আসলি টুনটুনি পাখি থেকে শুরু কর আচ্ছা টুনটুনি পাখি নাচতে দেখি না বাবা নাচবো না পরে গেলে বাঁচবো না দাঁড়া কি ফায়ার সার্ভিসের শব্দ না আগুন লাগছে কই হ্যাঁ আগুন লাগছে কই চল দেখি নেপ রাইট গুলো না নেপ রাইট রোবট নাকি গাড়ি কি আমার গাড়ি গেছে এটা ফের ছাড়বিস আসলো এই যে এটা ফায়ার সার্ভিস দেখবি দেখি তুক দিলাম পিজা আগুন নিবে আগুন আগুন নাই আমি আগুন আগুন নাই
রিল্যাক্স আচ্ছা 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 কোন আগুন ধরছে আবার করে দাও ও আগুন ধরে নাই আমরা মনে করছি আগুন ধরে তাই তো ফায়ার সার্ভিস না আরে জরুরি বিভাগে আয়া পড়ছি স্যার দিহি ওয়াও কি সুন্দর গাড়ি রে লাল টুকটুকে গাড়ি রোবট এরম দে আরা পান্ডবকে রোবট কে চোখ বন্ধ করো সারপ্রাইজ দিমু সারপ্রাইজ চোখ বন্ধ করো চোখ এই করো তুমি সারপ্রাইজ দিমু চোখ বন্ধ করো সারপ্রাইজ কি সুন্দর দেখছো? চলে নে হ্যাঁ চলে দিদি বড়ি পাঙ্গে এমনি সারপ্রাইজ না ভালো না কেউ না আরে না এটা আমার মামা বিদেশ থেকে পাঠাইছে ও হ্যাঁ চল চল যাই নিয়া কি করি গা হ্যাঁ চল হ্যাঁ বুদুত লেপ নাইট বুলুত লেপ তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্ত বাতাসে তোমায় বলতে পারিনি কালা কালা সাদা কালা রং চলেছে সাদা কালা সাদা সাদা কিরে এই ফায়ার সার্ভিস শব্দ কোন দিকে আহে আশেপাশে আগুন ধরে নাই শব্দ কোন সাইডে দেখতেছি না রে ও আশেপাশে গাড়ি মধ্যে কিছু দিই না ফায়ার সার্ভিসের ওই ওই কিরে তুই ভিতর দিলি কে আরে ভিজাই দিছি আমরা ফায়ার সার্ভিসের লোক দিকে ফায়ার সার্ভিস তুই না আগুন ধরছিস কেন হ্যাঁ আগুন ধরে নাই তোর যে মেজাজ খারাপ এমনিতেই তো আগুন ধরে রয়েছে এই জন্য আগুন ধরেছে তোর ভিতর কে আমার ছেলে গায়ে হাত ভিতর দিলি কে ছেলে গায়ে হাত ধর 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 তুই ভিতর দিলি কে দিহান কে দরকার বাড়ি করছিস সব এই জন্যই তো তোর গাড়ি দেই না দেন কাকা আমার ভিজাইছে গাড়ি মুছতাছি না কই এই তুই কি এই কাম করবার ভাই দিছস ফায়ার সার্ভিসের লোক এই তোর অন্যায় না করলে হয় না হ্যাঁ। হ্যাঁ তাহলে কত বার করছিস চাবি খোলা ভালো খেলবি মানা মানি করবি কোনো অন্যায় করবি না কত শোনো কাটি সারে মারেন না চুপ থাক আর গাড়ি দাও একবারে বন্ধ এই গাড়ি নাও স্যার আমার গাড়ি কি মারছে ও ভালো হইছে চাল চালান তোরে আমি দিহান দেখে নেবো তোর গাড়ি আমি ভেঙে নেবো ওই আগুন ধরছে হ্যাঁ আমি আগুন ধরছে ফায়ার সার্ভিসের লোক সরকারি সরকার আঙ্গুল লোক নিয়োগ দিছে কি এরকম করছে আমি একটু আরাম করে সিগারেট খাবার নিছি তাও তোরা খাবার দিবি না সিগারেট খাইছেন আমরা তো মনে করছি আপনি মুখে আগুন ধরছে আরে দেখো থামো তুই আরাম করে সিগারেট খাবার নিছি তাও ডিস্টার্ব করবে না যাও যাও এদিকে কাকা আপনি জানেন না সিগারেট খাওয়া লাগে না সিগারেট হ্যাঁ। খেলে ক্যান্সার হয় ধূমপান নিষে আরে ওই আমারও মনি তোমাকে চিন্তা কি যাও যাও অনেক আমরা ফায়ার সার্ভিসের লোক সরকারি লোক এজন্য কইছি বুঝুন না এই মতো ভুল করলেন মাটির মুখের মধ্যে আগুন নিয়ে ব্যবহার হয়েছে দেখছো যাই চাচার নগে ভালোই মজা করলাম রে চল এখন আমরা এই জায়গায় খেলি আচ্ছা দে দে দিহান তোর গাড়ি আমি একটু চালাই দিবি ধীরে ধীরে আচ্ছা কাজ করলেন না কেন গাড়ি কি রে যাই না কে স্যার আমি যাই যা থ্যাংক ইউ আজকে দুটো আসবা এই কি করলি আলিফ এই যে ছলি ভুলে বের হয়ে গেছে আসলে হইছে কি এটা তো আটকানোর জিনিস না টাচ করে বের হয়ে গেল তাই বলে আর কিছু না সামনে তোর কি লজ্জা শরম নাই এই বেটা যা, আজকে চল। কি দিয়ে ভাত খাস রে শুটকি দিয়ে নাকি মুলার জুস ছুটকি আঙ্গে আম্মান্দি করে চাল বুঝে তাই গাই
ওটা নিয়ে আইনি ঠান্ডা হইছে এটা কামার করিস না। আবার জানি দিস না না পেটের মধ্যে আগুন জ্বলছে লাগবে একটা গন্ধ বের হইছে। ঠান্ডা হচ্ছে কি গন্ধ রে? কিন্তু তোদের মুখের মধ্যে পাইছি। চুপ থাক। জান শরম পাই কিন্তু আবার কি লো? আবার আমার জান লাগবো না তো তুমি বাবা এটা তোমার ওয়াও কি ফাইন খারাপ আর একটু বলছি কারা ওয়াও কি সুন্দর ফাইন পাও আচ্ছা এনে না বেশ মজা হইতেছে না। ও বাইরে যা কারণে মজা করি আচ্ছা আচ্ছা খারাপ আমি উইতে নই ওই কোনো কিছু করিস না পাশে আবার অন্য কিছু করিস না। পেটের আগুন নিচ্ছে যাই